ইচ্ছে করেই নিজের মাথায় ধাক্কা লাগিয়ে সাদিক সাহেবের উপর দোষ চাপিয়ে দেওয়ার মাধ্যমে নতুন চক্রান্তে রচনা শুরু করতে চলবে আলিয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের 479তম পর্বের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, কি ঘটতে চলেছে 479তম পর্বে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। ইচ্ছাকৃত মাথায় ধাক্কা লাগিয়ে আলিয়া সাদিক সাহেবের উপরে দোষ চাপিয়ে দেবে, যাতে করে সে তার প্ল্যানে সফল হয়। কেন সে তার প্ল্যানে অনেক দিক থেকেই এগিয়ে গেছে এবং তার পিছনে যে একটা মাস্টার প্ল্যান কাজ করছে তাও কিন্তু ইতিমধ্যে সবাই বুঝে গেছে। আলিয়ার এই চক্রান্তের পিছনে যে বড় একটি গ্যাং রয়েছে তা কিন্তু সাদিক সাহেব ইতিমধ্যে বুঝে গেছে। এদিকে নওরিন ম্যামের বাবা ঠিকই বুঝতে পেরেছেন যে অফিসে আগুন লাগার বিষয়টি একদমই কাকতালীয় নয়, বরং এর পেছনে কারো না কারোর হাত রয়েছে এবং সে এই বিষয়টি তদন্তের জন্য রানুর সাহায্য চেয়েছে। অন্যদিকে নওরিন ম্যাম তার বাবাকে সন্দেহ করা শুরু করবে, কেননা তার বাবা তার সাথে মিথ্যে বলেছে এবং সে রুনার সাথে কথা বলেছে, যে কারণে নওরিন ম্যাম এটা সন্দেহ করবে যে তার বাবার সাথে রুনার কোনো সম্পর্ক রয়েছে। কেননা নওরিন ম্যাম এমনিতেই ভয়তে আছেন যে অফিসে আগুন লাগার ব্যাপারটি সম্পূর্ণ যে তার সাজানো, এই বিষয়টি ভুল অক্ষরে যেন কেউ জানতে না পারে। প্রিয় দর্শক, সামনের পর্বে আমরা আরো দেখতে চলেছি সাদিক সাহেবের মা আলিয়ার সাথে হাত মিলিয়ে সাদিক সাহেবকে তার সাথে বেশি বেশি যেন কথা বলে এবং তাদের সম্পর্ক যেন আগের মতো আবার মজবুত হয়ে যায় সে বিষয়ে তার সাথে কথা বলবে এবং তার প্ল্যানে সহযোগী হবে। কেননা তার অনেক দিনের স্বপ্ন গাড়ি কেনার, সে যাতে আলিয়ার মাধ্যমে তার গাড়ি কেনার স্বপ্নটি পূরণ করতে পারে, তাই আলিয়াকে সর্বদা সে সাহায্য করে যাবে। তবে এই আলিয়ার পিছনে কে বা কারা রয়েছে তা অন্য কেউ বের করতে পারুক বা না পারুক, আয়ান ও মনি দুজনে মিলে কিন্তু ঠিকই এটা বের করতে পারবে। কেননা পূর্বের দিনগুলো যদি আমরা খেয়াল করে দেখি তাহলে প্রায় প্রতিটি সমস্যার সমাধানই আয়ান ও মনি মিলেই করেছে এবং প্রত্যেকটি সমাধানে তাদের কিন্তু কম বেশি হাত ঠিকই রয়েছে। প্রিয় দর্শক, এই চোখ ধাঁধানো বিষয়গুলো আমরা সব দেখতে পারবো আগামী পর্বে, মানে 479তম পর্বে। সম্পূর্ণ নাটক দেখতে এখনই দীপ্ত টিভিতে চোখ রাখুন। সব ধরনের নাটক ও তথ্যের আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।